হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে জুনমুনিস কিচেনে স্বাগতম জানাই। তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটা তোমরা না দেখলে কিছু একটা মিস করবে। KFC স্টাইল ফ্রাইড চিকেন তৈরি করে দেখাবো একদম ঘরোয়া সহজ পদ্ধতিতে। তো আমি রেসিপিটা কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করতেছি। এটা কিন্তু ভিতর থেকে একদম নরম, উপর থেকে একদম মুড়মুড়ে ক্রিস্পি হয়ে যাবে। আর সাথে থাকবে নরসিংহের পাতার চাটনি। তো আমি চাটনির রেসিপিটাও এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আমি কি উপকরণ নিয়ে নিয়েছি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এক টুকরা লেবু কেটে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ আছে আদা, রসুন আর একটা কাঁচামরিচ। এটা আমি হালকা বেটে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো, হলুদ আর জিরা। এখানে আমি একটা ডিম ফেটে নিয়ে নিয়েছি এখানে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে। তারপরে এইগুলো হলো চালের গুঁড়া, তারপরে এইগুলো কাটা মাংস, আর এগুলো নরসিংহের পাতা, একটা পেঁয়াজ, তারপরে 4-5টা কাঁচামরিচ আর আদা রসুন। তো আমি প্রথমে মাংসটা ম্যারিনেট করে নিব। এগুলো মুরগির মাংস আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। মুরগির মাংসটা আমি একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর এখানে আছে গুঁড়ো মশলাগুলি। এই যে আমি মশলাগুলি তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, আদা রসুন আর কাঁচামরিচ বাটা। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো। এটা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তোমরাও পরিমাণ মতো নিয়ে নিবে। তারপর দিয়ে দিব এক টুকরা লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু ফ্রাইড চিকেনের স্বাদটা আরও বেড়ে যায়, সেই জন্য এটা দেওয়া জরুরি। ম্যারিনেট করে রেখে দিব। এটা আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। ভালো করে মেখে নিতে হবে এইভাবে। তো এটা আমি আধা ঘন্টার জন্য এইভাবে ঢেকে রেখে দিলাম। আপনারা চাইলে 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এখন আমি কড়াইতে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিব আদা রসুন পেঁয়াজ। এগুলো আমি ভালো করে ভেজে নেব। প্রথমে আমি রসুনগুলো দিয়ে দিলাম, কারণ রসুনটা ভাজতে একটু দেরি হয়ে যায়। তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম আমি। এখন আমি কাঁচামরিচও দিয়ে দিলাম। এখানে আমি 4টা কাঁচামরিচ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর এইগুলো আমি তুলে নিলাম। এখন আমি নরসিংহের পাতাগুলোও দিয়ে দিয়েছি। আমি আগুনটা কিন্তু লো ফ্লেমে রেখেছি। হাই ফ্লেমে রাখলে কিন্তু চাটনির উপকরণগুলো পুড়ে যেত, সেজন্য আমি লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে এই চাটনির সব উপকরণগুলো ভেজে নিলাম এইভাবে। তারপর মিক্সিতে দেওয়ার পালা। এখন আমি এগুলো সবগুলো মিক্সিতে দিয়ে দিলাম। এখন আমি এক টুকরা লেবুর রস এখানে দিয়ে দিলাম। চাটনিতে কিন্তু লেবুর রস ব্যবহার করলে চাটনির ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও অনেক মজা হয়। সেজন্য আমি এখানে সামান্য এক টুকরা লেবুর রস চিপে দিলাম। তারপর এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর আমি এখানে দিয়ে দিব একটু সামান্য পরিমাণ সরিষার তেল। তারপর এটা আমি বেটে নিলাম। তো বাটা হয়ে গেল। এটা আমি এখন একটা বাটিতে করে রেখে দেব। এটার সঙ্গে আমি ফ্রাইড চিকেন সার্ভ করব। চাটনির সঙ্গে ফ্রাইড চিকেন খেলে কিন্তু অনেক সুস্বাদু লাগে। তো আমার চাটনিটা রেডি হয়ে গেল। এখন আমি ফ্রাইড চিকেনগুলো রেডি করব। আধা ঘন্টা পরে আমি মাংসর ঢাকনাটা খুলে নিলাম। মাংসটাও সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে, মশলার সঙ্গে মিশে গেছে। এখন এটা আমি ডিম, চালের গুঁড়া আর মেরিগোল্ড বিস্কুটের সঙ্গে ভালো করে মেখে নেব। এইভাবে আস্তে আস্তে করে ধৈর্য সহকারে এইভাবে চালের গুঁড়ার সঙ্গে মেখে নিতে হবে। আবার আমি এখানে ডিম মেখে নিলাম। তারপরে আবার এটা আমি চালের গুঁড়াতে দিয়ে দিলাম। এখন বিস্কুটের গুঁড়াতে দিয়ে দিব। এইভাবে বিস্কুট, চালের গুঁড়া আর ডিম দিয়ে মেখে নেওয়ার জন্য কিন্তু চিকেনটা একদম ক্রিস্পি হয়ে আসবে, খেতেও অনেক ভালো লাগবে। ক্রিস্পি ফ্রাইড চিকেন রেডি করার জন্য কিন্তু এই 3টা উপকরণ লাগবে। তো আমি এইভাবে সবগুলি চিকেন সুন্দরভাবে ম্যারিনেট করে নিলাম। এখন এটা ভাজার পালা। এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটাও একদম গরম হয়ে এসেছে। এখন আমি চিকেনগুলো একটা একটা করে এইভাবে দিয়ে দিব। আমি কিন্তু আগুনটা একদম মিডিয়াম ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে রাখিনি। মিডিয়াম ফ্লেমে রেখেছি কারণ মাংসটা সিদ্ধ হতে হবে। মাংসটা ভিতর থেকে সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না, সেই জন্য আস্তে আস্তে করে ধৈর্য সহকারে এইভাবে আগুনটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে লাল লাল করে ভাজতে হবে। আপনারাও কিন্তু এটা লাল লাল করে ভেজে নেবেন। লাল লাল করে ভেজলে খেতে আরও অনেক সুস্বাদু হয়, আরও বেশি ক্রিস্পি হয়।
তো আমি উল্টে পাল্টে দিয়ে এভাবে এটা আমি 3-4 মিনিটের মতো ভাজলাম। এখন এটা আমি নামিয়ে নিব। ভাজা হয়ে গেছে, মাংসটা ভিতর থেকে সেদ্ধ হয়ে এসেছে। এভাবে উল্টে পাল্টে দিয়ে ভাজবে তোমরা। ফ্রাইড চিকেনের কালারটা কিন্তু এইভাবে বাদামি রং হতে হবে, তাহলেই খেতে অনেক সুস্বাদু লাগবে, আরও ক্রিস্পি হবে। তো আমি সবগুলোই এইভাবে আস্তে আস্তে করে ভেজে নিলাম মিডিয়াম ফ্লেমে দিয়ে। তোমরা কিন্তু ফ্রাইড চিকেন বানালে অবশ্যই চালের গুঁড়াটা ব্যবহার করবে। চালের গুঁড়াটা ব্যবহার না করলে কিন্তু চিকেনটা ক্রিস্পি হবে না। এটা কিন্তু আমি KFC স্টাইলে চিকেনটা রেডি করেছি। তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করবে বাড়িতে। এটা কিন্তু উপর থেকে একদম ক্রিস্পি, ভিতর থেকে সেদ্ধ হয়ে এসেছে মাংসটা, ভিতর থেকে নরম, উপর থেকে ক্রিস্পি। এটা খেতেও অনেক মজা হয়েছিল। তো তোমরা যে কোনো ধরনের চাটনিও বানিয়ে নিতে পারবে। তো KFC স্টাইল ফ্রাইড চিকেনের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে। আর যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তো ভিডিওটাতে লাইক করে দিবে। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে। তোমরা সবাই ভালো থেকো।